হাই ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল স্ট্রিট ফুড হোম ফুড। আজকে আমরা যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা নারকেল দিয়ে ভাপের সেমাই। এজন্য আমরা সেমাই নিয়েছি 200 গ্রামের মতো, চিনিও আমরা ব্যবহার করব 200 গ্রামের মতো, ঘি 2-3 টেবিল চামচ, কিশমিশ কিছুটা, এলাচ এবং দারুচিনিও কিছুটা, লবণ স্বাদ মতো, বাদাম আমরা কিছুটা ভেজে নিয়েছি, নারকেল 1 কাপের মতো। এ সমস্ত কিছু দিয়ে আমরা দেখাবো নারকেল দিয়ে কিভাবে ভাপের সেমাই রান্না করতে হয়। ঘি গরম হয়ে গেছে, এখন আমরা তেজপাতা ভুলে গিয়েছিলাম, তো তেজপাতাগুলো আমরা এখন দিয়ে দিলাম। দারুচিনি এলাচগুলো দিয়ে দেওয়া হলো, কিশমিশগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তো হালকা ভেজে নিতে হবে। একদম কম আছে রান্না করতে হবে। সেমাইগুলো দিয়ে দেওয়া হলো। গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সেমাইটা খুব অল্প আছে, 5 থেকে 10 মিনিট ভেজে নিতে হবে। একেবারে পুরোপুরি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। যত বেশি ভাজা হবে ততই সুস্বাদু হবে সেমাইটি, এজন্য ভালো করে ভেজে নিতে হবে অবশ্যই। আমাদের সেমাইটা ভাজা হয়ে গেছে, এখন আমরা নারকেলগুলো দিয়ে দিচ্ছি। চিনি যে যেমন পান সেভাবে দিতে পারেন, 200 গ্রামের মধ্যে 1-150 গ্রামও দিতে পারেন। লবণ দিয়ে দেওয়া হলো, বাদামগুলোও দিয়ে দেওয়া হলো। এই সেমাই রান্নাটা একেবারে কম আঁচে রান্না করতে হয়, তো এই জন্য আমরা কড়ার নিচে তাওয়া দিয়ে নিয়েছি। আপনারা চাইলে তাওয়া দিয়ে নিতে পারেন, অথবা একেবারে কম আঁচে রান্না করতে হবে। হালকা একটু পানি এভাবে ছিটিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে রান্না করতে হবে, কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে।
সেমাইটা এভাবেই ভাপে আস্তে আস্তে রান্না করতে হবে, কোনো পানি দেওয়া হবে না। তো 15-20 মিনিটের মতো এভাবে আস্তে আস্তে রান্না করতে হবে। আমাদের ভাপের সময় রান্নাটা হয়ে গেছে। ভিউয়ার্স, রেডি হয়ে গেছে আমাদের নারকেল দিয়ে ভাপের সময় রান্নাটা। আমাদের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভালো মন্দ, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন রেসিপি ভিডিও আপনারা পেয়ে যাবেন। থ্যাংক ইউ।